এই যে দেখুন তার মাকে উনি খুঁজতেছে। অন্ধ মানুষ, চোখে দেখে না, কানেও শোনে না, প্রতিবন্ধী এই মানুষটি তার মাকে খুঁজতেছে। আসলে তার মা যে মৃত্যুবরণ করছে সেটা সে জানে না। ৭০ বছর বয়সী এক ছেলেকে একাই মানুষ করছিলেন বৃদ্ধ মা। জন্ম থেকেই ছেলে বাক ও দৃষ্টি প্রতিবন্ধী ছিল, তাই ছেলের দেখাশোনার জন্য মা ছাড়া পাশে আর কেউই ছিল না। নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত ছেলের পাশে থাকার চেষ্টা করে যাচ্ছিলেন তিনি। কিন্তু দুদিন আগেই সেই মা না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। দৃষ্টি ও বাক প্রতিবন্ধী সেই ছেলে এখনো জানেই না যে তার মা আর তার সাথে নেই, তার জীবনে নেই। একই বিছানায় মা ছেলে একসাথে ঘুমোতো। ছেলে হাত দিয়ে স্পর্শ করলেই বুঝে যেত তার মা পাশে আছে। কিন্তু আজ সকালে ঘুম থেকে উঠে যখন সে পাশে হাত রেখে খুঁজতে থাকে, তখন আর মায়ের শরীরের উষ্ণতা খুঁজে পায় না। বারবার হাত বাড়িয়ে খুঁজছে, কিন্তু তার মা আর সাড়া দিচ্ছে না। আমার পাশে নেই তো তুমি মাগো, তোমায় ছাড়া ঘুম আসি না। লোকটার বয়স এখন ৭০ বছর। এই বয়সেও সে ছিল পুরোপুরি তার মায়ের ওপর নির্ভরশীল। নিজের জামা কাপড়, এমনকি লুঙ্গি পর্যন্ত নিজে পরতে পারত না। খাওয়ানো থেকে শুরু করে গোসল করানো, ওষুধ খাওয়ানো, সবকিছুই নিজের হাতে করিয়ে দিতেন মা। পৃথিবীর সব সম্পর্ক হয়তো একদিন দূরে সরে যায়, কিন্তু একজন মা শেষ বয়স পর্যন্ত নিজের সন্তানকে বুকে আগলে রাখেন। এই ঘটনাটাই যেন তার সবচেয়ে বড় প্রমাণ। এই বেদনার খবরটা সহ্য করতে পারবে না ভেবেই প্রতিবেশীরা এখনো তাকে জানায়নি যে তার মা আর বেঁচে নেই। মাগো, তোমায় ছাড়া ঘুম আসি না। শুধু তাকে বলা হয়েছে মা আশেপাশেই আছে। আর বৃদ্ধ মানুষটা এখনো হয়তো বিশ্বাস করে বসে আছে, একটু পরেই তার মা এসে তার হাতটা ধরে বলবে, আমি তো এখানেই আছি বাবা। কিন্তু বাস্তবতা কতটা নির্মম। যে মানুষটা জন্ম থেকে আজ পর্যন্ত মায়ের ছায়া ছাড়া এক মুহূর্ত চলতে শেখেনি, সে এখন কিভাবে বাঁচবে? কে তাকে খাওয়াবে? কে তার জামা পরিয়ে দিবে? কে রাতের অন্ধকারে তার পাশে শুয়ে থাকবে? মা হারানোর কষ্ট পৃথিবীর সবচেয়ে বড় কষ্টগুলোর একটি। আর সেই কষ্ট যদি হয় এমন একজন সন্তানের যে নিজের মায়ের মুখটাও কখনো দেখতে পারেনি, তাহলে সেই বেদনা ভাষায় প্রকাশ করার মতো না। জানিয়ে রাখি, লোকটার দুটো বোন রয়েছে, কিন্তু তারা তার খেয়াল রাখে না। এখন আশা করা যাচ্ছে কোনো বৃদ্ধাশ্রমের কর্তৃপক্ষ তাকে উদ্ধার করে নিয়ে যাবে। আসলেই লোকটার জন্য মা ছাড়া পৃথিবীটা বড়ই নিষ্ঠুর।